তবু ফিরব, আমার জন্য অপেক্ষা করো মধুপুর নেত্রকোনা, অপেক্ষা করো জয়দেবপুরের চৌরাস্তা, আমি ফিরব, ফিরব ভিড়ে হট্টগোলে খরায় বন্যায়, অপেক্ষা করো চৌচালা ঘর উঠোন লেবুতলা গোল্লা ছুটের মাঠ, আমি ফিরব, পূর্ণিমায় গান গাইতে দোলনায় দুলতে ছিপ ফেলতে বাঁশ বনের পুকুরে, অপেক্ষা করো আফজাল হোসেন খায়রুন্নেসা, অপেক্ষা করো ইদুলারা, আমি ফিরব, ফিরব ভালোবাসতে হাসতে জীবনের সুতো আবার স্বপ্ন গাঁথতে, অপেক্ষা করো মতিঝিল শান্তিনগর, অপেক্ষা করো ফেব্রুয়ারির বইমেলা, আমি ফিরব, মেঘ উড়ে যাচ্ছে পশ্চিম থেকে পূবে, তাকে কফোটা জল দিয়ে দিচ্ছি চোখের, যেন গোলপুকুর বাড়ির বাড়ির টিনের চালে একবার বৃষ্টি হয়ে ঝরে, শীতের পাখিরা যাচ্ছে পশ্চিম থেকে পূবে, ওরা একটি করে পালক ফেলে আসবে শাপলা পুকুরে শীতলক্ষায় বঙ্গোপসাগরে, ব্রহ্মপুত্র শোনো আমি ফিরব, শোনো শালবন বিহার মহাস্থান গড় সীতাকুণ্ড পাহাড়, আমি ফিরব, যদি মানুষ হয়ে না পারি পাখি হয়েও ফিরব একদিন। কলকাতা, প্রিয় কলকাতা, কলকাতা কেমন আছো তুমি, কেমন আছে তোমার চৌরঙ্গি গড়ের মাঠ ইডেন গার্ডেন, কেমন আছে হাওড়া ব্রিজ শ্যামবাজার গড়িয়াহাটের মোড় ধর্মতলা, কথা ছিল চিতপুরের রাস্তায় খালি পায়ে হাঁটব, জীবন দেখতে দেখতে যাব খড়কুটোর মানুষের, কথা ছিল ফুটপাতের তেলে ভাজা কল বেরোনো ছোলা সেদ্ধ আলু কাবলি লঙ্কার আচার খেয়ে হাইড্রেন্টের ভিড়ে দাঁড়িয়ে আজলা ভরে পান করব জল, হাওড়া স্টেশনে ষোলো রকম মানুষের গা ধাক্কা খেতে খেতে হাঁটব, হুইসেল শুনে দৌড়ে ধরব ট্রেনের হ্যান্ডেল, ট্রেন যাবে বোলপুর দুর্গাপুর জয়পুর কিকিশবপুরের দিকে, কথা ছিল দেশপ্রিয় পার্কের ঘাসে শুয়ে কচ্ছপের মতো হেঁটে আসা ট্রাম দেখব, ট্রাম দেখব আর জীবনানন্দের জন্য আমার মায়া হবে খুব, কখনো খিদে পেটে বসন্ত কেবিনের কাটলেট, কখনো গিরিশ মঞ্চে নাটক নন্দনে সত্যজিতের ছবি, সারা দুপুর পড়ে থাকব বইয়ের উপর উবু হয়ে বই পাড়ায়, কফি হাউসে ঠান্ডা কফি সামনে নিয়ে ঈশ্বরের চেয়ে বেশি ভাবব ঈশ্বরচন্দ্রের কথা, কথা ছিল কথা কার সঙ্গে ছিল আমার, রবীন্দ্রসদন লেকের জল মেমোরিয়াল মনুমেন্ট কার সঙ্গে, নাকি ওই কালো পাথরের মাতঙ্গিনী হাজরার সঙ্গে কাক পক্ষী দেখেনি কথা হয়েছিল, চুপি চুপি কাকে যে আমি কথা দিয়েছি যাব চুমু খাবো দৌড়ব ব্রহ্মপুত্রের মতো দেখতে গঙ্গার দিকে, গঙ্গার হাওয়ার দিকে তীরের বালুর দিকে ভোবাজা লঞ্চের দিকে, কলকাতায় কারা তোমরা ব্রহ্মপুত্রের লোক গো, কারা তোমরা পদ্মা যমুনা সুরমা তিতা আসার শীতলক্ষার ছল ছল জল দেখেছিলে, তুমি নয় তোমার বাবা নয় তোমার ঠাকুরদা, তোমরা আমার গা থেকে কংসের গন্ধ নেবে নাও, আমার নাকের ঘামে কর্ণফুলি চোখে আস্ত একটি মেঘনা, কথা কার সঙ্গে হয়েছিল আমার, মেট্রো রেল শুকনো বকুল নাকি নিজের সঙ্গে নিজেরই, আমার আঙুল কাঁপে তীর তীর তৃষ্ণায় কতদিন ছুঁই না কলকাতার চিবুক তার রোদে ভিজে বাড়ি ফিরি না, কতদিন কেউ ঘুম পাড়ায় না সুতানোটি গ্রামে পর্তুগিজ দস্যুয়ার ইংরেজ বেনিয়ার ছড়ি ঘোরানো আঙুল আর লাল চক্ষুর গল্প শোনাতে শোনাতে, কতদিন কুয়াশা কেটে দৌড়নো হয় না এসপ্লানেডের ফুটপাত ধরে সোজা, আমার গা হাত পা শক্ত শেকলে বাঁধা, আমি তোমাকে একবার ছোবার জন্য কাঁদছি কলকাতা, কাঁদছি বলে লোকে আমাকে দুয়ো দিচ্ছে ধুয়ো দিচ্ছে, তোমাকে ভালোবাসি বলে লোকে আমাকে ঢিল ছুড়ছে কাদা ছুড়ছে, চোখের ভেতর ঢেলে দিচ্ছে গোলমরিচের গুঁড়ো, মুখে পুড়ে দিচ্ছে একতাল গোবর ভর দুপুরে ন্যাংটো করছে খোলা রাস্তায়, কবে আমাদের দেখা হবে কলকাতা, সামনের শীতে বসন্তে নাকি বসন্ত যাবে ঝরা পাতার ওপর মর্মর হাঁটবে ভুঁই ফড়ি দূর, বর্ষায় চুপসে যাবে রাসবিহারে এভিনু তার যে গা মুছিয়ে দেব যাওয়া হবে না, বালিগঞ্জের আকাশে তুলো তুলো মেঘ জমবে
আর আমি বসে থাকবো একা দরজা জানলা সাটা অন্ধকার ঘরে, শ্বাস ফেলার শব্দ যেন কেউ না শোনে এমন নিঃশব্দে। আমার আর লেজলা ঘুড়ির পেছনে সারা বিকেল ছোটা হবে না, স্বপ্নগুলো লাটায় পেঁচাতে পেঁচাতে শখের বয়স ফুরবে। মল্লিকাদের সঙ্গে কথা ছিল দল বেঁধে গোল্লা ছুট খেলবো আবার, মাঠ পড়ে আছে খড়খড়ে, খোয়া ফেলা খেলা হবে না। প্রফুল্ল সরকার স্ট্রিটে একজন খুব হৃদয়বান মানুষের সামনে চেয়ার পেতে বসে দুটো কষ্টের কথা বলার ছিল, বলা হবে না। মা, এবারের শীতে, শীত আসছে, উঠোনে শীতল পাটি বিছিয়ে এখন লেপ রোদে দেবার সময়। মা আমার লেপ কম্বল রোদে দিচ্ছেন, ওষার লাগাচ্ছেন, কোলবালিশে তুলো ভরছেন, উঠোনে তুলো ধুনছে ধুনচিরা। শীত এলেই মার এমন দম না ফেলা ছুটোছুটি শুরু হয়ে যায়। এবারের শীতেও রোদে শুকনো লেপ এনে বিছানায় গুছিয়ে রেখেছেন মা। এবারের শীতেও আচারের বয়াম রোদে দিচ্ছেন, এবারের শীতেও ভাপা পিঠে বানাবার হাঁড়ি ন্যাকড়া জোগাড় করছেন। কার জন্য, কে আছে বাড়িতে যে কিনা সারা শীত লেপের তলায় গুটি মেরে মনে মনে চমৎকার চাঁদের আলোয় অরণ্যে কাঠ খড় গুড়িয়ে আগুন তাপায়, আমি ছাড়া? কে আছে বাড়িতে যার জন্য মিনিট পরপর ধোঁয়া ওঠা চা মুড়ি ভাজা আর দুপুর হতে আম বা জলপাইয়ের আচার, ভোরের খেজুর রস আর পিঠে পুলি, কার জন্য? এবারের শীতে আমি স্ক্যান্ডিনেভিয়ায় বরফে আর অন্ধকারে ডুবে আছি, জানি ফেরা হবে না আমার, মাও তো জানেন ফেরা হবে না। রোদ পড়া উঠুন আর নকশি কাঁথায় ন্যাপথলিনের ঘ্রাণের উপর পাশের বাড়ির বেড়াল এসে শোবে। এত জেনেও মা কেন রোদে দিচ্ছেন আমার কাঁথা কাপড় লেপ কাপাস তুলোর বালিশ? এত জেনেও মা কেন ডুকরে কেঁদে ওঠেন ফোনে যখন আমি পৃথিবীর শেষ প্রান্ত থেকে সুখবর দিই ভালো আছি? অবুজ আমার মা, আঙুলের কড়ায় গোনেন দিন, বারান্দায় দাঁড়িয়ে থাকেন অপেক্ষায় আর আচমকা প্রশ্ন করেন কখন আসছো তুমি, তুমি তো ঘুমোবে এখানে তোমার বিছানায়, গল্প শুনতে শুনতে নন্দীবাড়ির ভূতের আর বনের কাঠুরের আর ব্যাং রাজকুমারের। আর মাকে আগামী শীতেও আমার জন্য আবার রোদে দেবেন লেপ তোষক আচারের বয়াম, আর দরজায় টোকা পড়লে বটিতে মাছ রেখেই দৌড়ে দেখবেন আমি কিনা। সারাদিন কেটে যায় বিষে ও বিষাদে, সংসারে তেমন মানুষ কি আছে যে কিনা দীর্ঘ দীর্ঘ দিন দুঃখ না দিয়ে পারে? যে মানুষই সুখের নদীতে সাম্পান ভাসাবে বলে শর্ত দিয়েছে, যে মানুষই কাছে এসে বিস্তর গল্প শুনিয়েছে ফুলের জন্মের, প্রজাপতির ডানায় যে রং থাকে সেই রঙের, যে মানুষই আকাশের ডাল থেকে চাঁদ ছিঁড়ে কপালে পড়াতে চেয়েছে আমার, তারই খুব তাড়া পড়ে যাবার যদি হাতখানা না বাড়াই তার হাতের দিকে ক্রমশ, অথবা যদি বাড়াই সে ছোঁয় ছুঁয়ে একটু একটু করে মন্থন করে মেদ মাংস বশ করে স্নায়ু। ভালোবাসি শব্দটি যে উচ্চারণ করে বেশি সেই যায় ভেড়াতে এক এক দিন এক এক ঘাটে তার বুকের সাম্পান। বেনিয়া প্রেমিকগুলো চড়া ধরে ফেরি করে ফেরে প্রেমের অঙ্কুর। সংসারে আসলে তেমন মানুষ নেই যে কিনা দীর্ঘ দীর্ঘ দিন দুঃখ না দিয়ে পারে। ভঙ্গবঙ্গ দেশ, একটি দেশ ছিল সুজলা সুফলা, দেশের মানুষেরা সোনালি ধান যেমন হাওয়ায় দুলত তেমন দুলত নতুন পিঠে পুলির দিনে। একটি দেশ ছিল শরতের মেঘ আকাশে মেলা বসালে সেও বসাত মেলা সুখের, মাটির গন্ধের সঙ্গে মিশে মাটিতে। একটি দেশ ছিল আম কাঁঠালের, বর্ষার জলে কাক ভেজা ঘরে ফিরে তীর তীর কেঁপে উঠবার, কুয়াশা কাটা রোদে গা পোহাবার দেশ। একটি দেশ ছিল আমার তার আমাদের পূর্বপুরুষের। এই ভালোবাসাবাসীর দেশটিকে
হঠাৎ কারা যেন দুটুকরো করে চলে গেল। যারা দুটুকরো করল তারা দেশের দেশের মানুষের লাউয়ের ডগার মতো লক্ষ লক্ষ স্বপ্নের গোড়া ধরে টান দিল, ঝাঁকুনি দিল দেশটির শেকড় ধরে। কে যে কোথায় ছিটকে পড়ল, কে যে মরল, কে যে বাঁচল তার হিসেব মিলল না। দেখা গেল বিক্রমপুর থেকে গিয়ে পড়ল গড়িয়াহাটার মোড়ে, বর্ধমান থেকে কেউ ফুলতলি গ্রামে, যশোর থেকে কেউ গেল হাওড়ায়, নেত্রকোনা থেকে রানাঘাটে, মুর্শিদাবাদ থেকে ময়মনসিংহে। ভরা ফুলের বাগানে বুনো সার ছেড়ে দিলে যা হয় হল। দুটুকরো দেশ বাড়িয়ে আছে পরস্পরের দিকে তাদের তৃষ্ণার্ত হাত, আর এই হাতের মাঝখানে দাঁড়িয়ে আছে মানুষেরই বানানো ধর্মের ক্লেদ, কাটা তার। মেয়েবেলা, তীরের মতো শীত বেঁধে গায়ে তখন, তখন আমার হাতের তালুতে ধোঁয়া ওঠা ভাপা পিঠে আর ভাপা পিঠের পেটের ভেতর পাটালি গুড় আর কথা বললে মুখ থেকে ধোঁয়া বার হয় যেন চুলো, যেন জঙ্গলের ঝরা পাতায় আগুন, যেন ভাত ফুটছে, যেন ডালে হচ্ছে পাঁচফোড়ন, যেন বাড়িঘর পুড়ছে, পেটের নাড়ি পুড়ছে, জিভ পুড়ছে। তখন এক হাতে ভাপা পিঠের দাগ, আরেক হাতে ডাঙ্গুটির গুটি, ডাং হাতে দাঁড়িয়ে যায় লাবু বাবু সাবু হাবু ছয় ভাই, অপর পক্ষে একা আমি গুটি হাতে, গুটির পেছন ঊর্ধ্বশ্বাস দৌড়, গুটি ওড়ে কড়ুই গাছে চালে পগারে রোদে দেওয়া শুকনো মরিচে বড়ইয়ের আচারে, হাত পা মেখে যায় কাদায় তেলে কালো পিঁপড়ে। লাবুরা ছক্কা মেরে ছয় ভাই আমার পিঠে চড়ে বাড়ি ফেরে, আমার হাঁটু ছিলে যায়, হাতের তালু ছিলে যায়, ভাপা পিঠের দাগ মুছে যায়। গুঙ্গি সই মামু কই মাছের কাছে, মাছ কই চিলে নিচে, চিল কই উইরা গেছে ধপ্পত। এভাবে ধপ্পত পড়তে পড়তে মানুষের পায়ের পাতা থেকে কাত হয়ে শীতল পাটিতে মাটিতে পড়তে পড়তে আরও একটি খেলা খেলেছি। এই মেয়ে তোর বাড়ি কই? শিউলিতলা। শিউলিতলায় শিউলি নেই, বানর আছে। শিউলিতলায় শিশির নেই, ইঁদুর আছে। শিউলিতলায় ঘাস নেই, কাদা আছে। পা পিছলে আলুর দম থপ্পত। এই মেয়ে তোর বুকে কি? বুকের মধ্যে বড়ই হয়, বুকের মধ্যে সুপুরি, বুকের মধ্যে কমলা লেবু, বুকের মধ্যে কুমড়ো, আর শেষে গিয়ে বুকের দড়িতে চামচিকে। সারা সকাল বড়ই পারল বালকেরা, বুড়োরা কোচর ভরে সুপুরি নিল, কড়া দুপুরে কমলা লেবু কামড় দিল মস্ত মস্ত যুবক, কুমড়োকে মোরব্বা করে খেলো হাভাতেগুলো, আর রাতে চামচিকে ঝুলতে দেখে ছেলে বুড়ো সব পালালো। বালিকার গোল্লা ছুট। আমরা বালিকারা যে খেলাটি খেলব বলে পৃথিবীতে বিকেল নামত, সে খেলার নাম গোল্লা ছুট। সারা মাঠ জুড়ে বিষম হইচই, সেই নিশ্চিত্র আনন্দ থেকে গড়িয়ে গড়িয়ে কবেই এসেছি শতছিন্ন দুঃখের ছায়ায়। মনে নেই, মনে নেই কোন দল কোন দিকে ছোটে, কাকে ছুলে হয় নিখাদ বিজয়। বালিকারা এখনো কি খেলে হাওয়ায় উড়িয়ে চুল গোল্লা ছুট খেলা? আমার আবার ইচ্ছে করে খেলি, এখনো মাঝে মধ্যে আঁকু পাকু করে পায়ের আঙুল, ধুলোয় ডুবতে চায় গোপন গোড়ালি, ইচ্ছে করে যাই পৃথিবীর সকল বয়স্ক বালিকা দিই গোল্লা থেকে ছুট। অভিমান। কেউ জানে না জীবন ঝরে যায় বার্চের পাতার মতো, আর পায়ে মারিয়ে যে যার গন্তব্যে চলে যায়, পেছন ফেরে না। শরীরে জমতে থাকে বরফের চাই পাথর, চিতপুরে কিংবা আরমানি টোলার গলি হলে কেউ নিশ্চয় আহা বলত, পলাশের রাস্তায় ভিড় হতো, গাড়ি ঘোড়া স্লথ হতো শ্যামবাজারে নীলক্ষেতে। জীবন উড়ে যায় দুরন্ত সিগালের মতো, কেউ জানে না কোথায়, পেছনে কেউ হাত নাড়ে না, কেউ জল মোছে না আঁচলে বা শার্টের হাতায়, কেউ মাথার দিব্যি দিয়ে বলে না ফিরে এসো। জীবন পড়ে থাকে ফুটপাতে শুকনো ফুলের মতো, সিগারেটের ফিল্টারের মতো, কাগজের ঠোঙার মতো, পেছন ফেরে না কেউ। শরীরে জমতে থাকে শ্যাওলা ব্যাঙের ছাতা,
ঝরে যেতে থাকে বার্চের পাতার মতো, পড়ে থাকে ঘোর অন্ধকারে, কে আর আলো জেলে বলবে বাঁচো? এ তো আর বোলপুর নয়, বনানি বা বঙ্গবাজারের মোড় নয়। গৌরী নেই, কলকাতা থেকে গৌরীপুর কত দূর, কত দূর শিয়ালদা স্টেশন থেকে শম্ভুগঞ্জ ব্রিজ, কত দূর রাধাপুকুর, কাশবনে ঝুঁকে থাকা নগ্ন দুপুর, ব্রহ্মপুত্রের বুক থেকে ভেসে আসা ভাটিয়ালি সুর, কত দূর। গৌরীপুরে ঘর ছিল, উঠোন ছিল, বনমালীদের মাঠ ছিল, শান বাঁধানো ঘাট ছিল, হাট ছিল, গৌরীপুরে গৌরী ছিল। সে কি আছে, সে এবং তার পুতুলগুলো? সে কি আগের মতো খেলে, এক্কা দোক্কা, হাঁটু অব্দি ধুলো, ষোলো গুটি, মটরশুঁটি, মূলো, এখনো কি রাঁধে জেলে মিছিমিছির চুলো? কে যেন বলল সেদিন গৌরী নেই, ঘর থেকে বেরিয়েছে যেই, কে বা কারা নিয়ে গেছে তুলে, শাড়ি কাপড় খুলে ফেলেছে বাঁশখালির খালে, বড় একটা কামড় ছিল গালে। যদি গৌরী নেই, গৌরী যদি নেই, যদি হাওয়াই নেই পালে, আমি তবে উজান ঠেলে যাব কোথায় নিরুদ্দেশে ভেসে ভালোবেসে। নূরজাহান, নূরজাহানকে ওরা দাঁড় করিয়ে দিয়েছে উঠোনের একটি গর্তে, ওখানে কোমর ডুবিয়ে সে নতমুখ দাঁড়িয়ে রয়েছে। নূরজাহানের দিকে পাথর ছুঁড়ছে ওরা, ওই পাথর আমার গায়ে লাগছে, আমার মাথায় কপালে বুকে পিঠে পাথর এসে লাগছে, ওরা পাথর ছুঁড়ছে আর হা হা করে হাসছে, হাসছে আর গাল দিচ্ছে। নূরজাহানের কপাল ফেটে রক্ত বেরোচ্ছে আমারও, নূরজাহানের চোখ গলে গেছে আমারও, নূরজাহানের নাক থেতলে গেছে আমারও, নূরজাহানের বুক ফুঁড়ে হৃৎপিণ্ড ছিদ্র হয়ে গেছে আমারও। এই পাথর কি তোমার গায়ে লাগছে না? হা হা করে হাসছে ওরা, হাসছে আর দাড়িতে হাত বুলোচ্ছে, মাথা কামড়ে পড়ে আছে টুপি, সেও হাসির দমকে নড়ছে। ওরা হাসছে আর হাতের ছড়ি দোলাচ্ছে, ওদের ক্রুর চোখের তুন থেকে তীর ছুটে নূরজাহানের গায়ে বিঁধছে আমার গায়ে। এই তীর কি তোমার গায়ে বিঁধছে না? নিমজ্জন, ডোবায় কেন ডুবতে যাব হাতের কাছে উতল নদী রেখে, ইচ্ছে করে যার যেদিকে যাক যেমন খুশি বেঁকে। তুমি আমার সাত সমুদ্র ভরা পুকুর, তুমি আমার গভীর জলাশয়, সাঁতার কেটে সারা দুপুর, তোমার জলে ডুবে মরাও ভালোবাসার জয়। অস্বীকার, ভারতবর্ষ কোনো বাতিল কাগজ ছিল না যে তাকে ছিঁড়ে টুকরো করতে হবে। সাতচল্লিশ শব্দটিকে আমি রবার দিয়ে মুছে ফেলতে চাই, সাতচল্লিশের কালীকে আমি জল সাবান দিয়ে ধুয়ে দিতে চাই। সাতচল্লিশ নামের কাঁটা গলায় বিঁধছে, এই কাঁটা আমি গিলতে চাই না, উগড়ে দিতে চাই, উদ্ধার করতে চাই আমার পূর্বপুরুষের অখণ্ড মাটি। আমি ব্রহ্মপুত্র যেমন চাই, সুবর্ণরেখাও চাই, সীতাকুণ্ড পাহাড় চাই, আবার কাঞ্চনজঙ্ঘাও চাই, শ্রীমঙ্গল চাই, জলপাইগুড়িও, শালবন বিহার চাই, আবার ইলোরা অজন্তাও, কার্জন হল যদি আমার, ফোর্ট উইলিয়ামও আমার। একাত্তরে যে মানুষ যুদ্ধ করে, জয়ী হয়, দ্বিজাতিতত্ত্বকে ঢেঙিয়ে বিদেয় করে, সাতচল্লিশের কাছে সে মানুষ পরাজিত হয় না কখনো। বাহিরে অন্তরে, আমি জানি অথবা ঠিক জানিও না আমি কার আশায় আশায় থাকি। একদিন খুব ভোরবেলা দরজা খুলে বাইরে দাঁড়িয়েছিলাম, সূর্য একেবারে গায়ে হালকা লাগালে পর আমার বোধ হলো যে আমি অপেক্ষা করছি কারো। আসলে আমি কি কারো অপেক্ষা করছিলাম, কোনো মানুষের অথবা কোনো বস্তুর? আসলে অপেক্ষা করি কোনো বস্তু বা মানুষের নয়, অপেক্ষা স্বপ্নের। তাই আমারই মনের ভুলে আমি দরজা খুলে বাইরে দাঁড়াই, কে যেন আসবে মনে হয়, কার যেন খুব আশার কথা। স্বপ্ন তো পায়ে হেঁটে আসে না, উড়েও না,
স্বপ্ন কি খোলা মাঠ পেরিয়ে চৌকাঠ ডিঙিয়ে আসে, যে আমি দিবস রজনী দরজায় করা নড়লেই চমকে তাকাই। আসলে আমার বুকের তলে যেন কিসের এক শব্দ শুনি, মাঝে মধ্যে মনে হয় বহু দূর থেকে আসা, আবার মনে হয় আমার ভেতর ঘরেই বাজে এক গোপন তানপুরা। আমি বুঝি অথবা ঠিক বুঝিও না কে আমাকে নিরন্তর কাঁদায়। 1500 সাল, শত বর্ষ পরে এই কবিতাটি কেউ না কেউ পড়বে। যে পড়বে সে যদি নারী হয়, সে কি তখনও কেবল নারী? ধরে নিচ্ছি নারী নয়, সে তখন আদ্যপান্ত মানুষ। সে আর চার দেয়ালে বন্দি নেই, তার পায়ে যে সহস্র বছরের শেকল ছিল সে শেকল নেই, তার হাতে যে কুর্সি কাটা আর খুন্তি ছিল নেই, হাতে উঠেছে কলম কাস্তে কোদাল আর কলকবজা। সে মানুষের মতো হাঁটে, দৌড়োয়, হাহা হাসে, মাছের মুড়ো খায়, দুধের সরো, তাকে আর ভুগতে হয় না পুষ্টিহীনতায়। সে যদি নারী হয়, তাকে কেউ পাঠশালায় না পাঠিয়ে ঠেলে দিতে পারছে না জ্বলন্ত উনুনের কাছে, তাকে আর পড়াতে পারছে না বাল্যবিবাহের ফাঁস, তাকে আর আবৃত করতে পারছে না ভুতুরে বোরখায়। সে নিশ্চয় তখন দাবি করতে পারে সমান উত্তরাধিকার, সে নিশ্চয় তখন দাবি করতে পারে শিক্ষা, স্বাস্থ্য, সম্মান, সে নিশ্চয় তখন দাবি করতে পারে জরায়ুর স্বাধীনতা, কন্যা জন্ম, সে নিশ্চয় তখন দাবি করতে পারে চাঁদ বা সূর্যের নিচে তার অবাধ বসবাস। যে পড়ছে এই কবিতা, সে নারী বা পুরুষ হোক, সে নিশ্চয় ধর্মের গ্রাস থেকে ইতিমধ্যে মুক্ত, তাকে আর পাঁচ বেলা কপাল ঠুকতে হয় না মেঝে, তাকে আর প্রসাদ খেতে হয় না ঠাকুরের, মসজিদ মন্দির ভেঙে গজিয়ে গেছে মনোলোভা ফুলের বাগান, জুসমে জুলুসে নেই, পীরের মাজার নেই, স্বৈরাচারের উৎপাত নেই, কাটাতার নেই, বদলে দিগন্ত অবধি রজনীগন্ধার ঘ্রাণ, মুগ্ধ ভালোবাসা। শতবর্ষ পর নেতার বাড়িতে, শিক্ষাঙ্গনে, শহরে, গ্রামে কি দ্রিমদ্রিম বর্ষণ চলে গুলির, ককটেলের? দুর্ভিক্ষ, দারিদ্র, খরা, ঘূর্ণিঝড়, সন্ত্রাসের দেশে অক্ষত আছে কি শহীদ মিনার, স্বোপার্জিত স্বাধীনতা, অপরাজেয় বাংলা, জয়দেবপুরের মুক্তিযোদ্ধা, স্মৃতিসৌধ? তখনও কি একুশের ভোরে খালি পায়ে ফুল দিতে ভিড় করে অগণন বাঙালি? তখনও কি বৈশাখে, শরতে, অঘ্রাণে, ফাগুনে উৎসব হয়? প্রসন্ন প্রভাতের, সাদা মেঘের, নবান্নের, ঝরা পাতার, হাওয়ার? তখনও কি মানুষ মানুষের জন্য গান গায়, কাঁদে? যে তুমি পড়ছো এই কবিতা, তুমি কি জানো শত বছর আগে কি ভীষণ স্বপ্নহীন অন্ধকারে একাকী হেঁটেছিলাম নত নূজ নষ্ট মানুষেরা, দারিদ্রে, পারমাণবিক ধোঁয়ায়, অশিক্ষায়, অজ্ঞতায়, জড়ায়, ব্যাধিতে ক্লান্ত ক্লিষ্ট? তুমি বা তোমরা নিশ্চয় হাতের মুঠোয় নিতে পারো সততা ও সমতার আলোকিত ব্রহ্মাণ্ড, আমরা পারিনি। এই সুফলা মাটির শরীর ফুরে ততদিনে নিশ্চয় জন্মেছেন আরেক রামমোহন, আরেক ঈশ্বরচন্দ্র, ক্ষুদিরাম, সুভাষ বসু, আরেক রবীন্দ্রনাথ, জন্মেছেন সূর্য সেন, প্রীতিলতা, বেগম রোকেয়া, শেখ মুজিব, জন্মেছেন নূর হোসেন। শত বর্ষ পরে সমৃদ্ধ বাংলায় আমার কবিতা যদি ধুলোয় লুটোয়, তবু মাছ ভাতে বাঙালি বাঁচুক, গোলাপের গন্ধে বাঁচুক স্বপ্নবান মানুষ, শুদ্ধ স্নিগ্ধ ভালোবাসায় বাঁচুক, বৃক্ষেরা সবুজ হোক আরো। পরবাস এক। পরবাস তার সস্নেহ বরফে ঢেকে রাখে আমার ঘামাচির পিঠ, তবু এক বেয়াদব বাঙালি বেরিয়ে আসে মাথা ফুড়ে, থই থই আগুন যেন সাদা মাঠে, অন্তরে জোয়ার আর শরীরে ভাটার টান, বসে থাকে বুলটিকের পারে একা। জোয়ার ভাটা নেই পৃথিবীতে, এই এক আশ্চর্য সমুদ্র নিশ্চল, মরা জলে জীবন ভেজালে জানি না কে কার বদলাবে স্বভাব, বুলটিকের দোষগুণ একদিন আমাকেই হয়তো গ্রাস করে নেবে, উথলে উঠবে জল মৃত শিশুকোলে। পরবাস দুই। দেশ তুমি কেমন আছো,
কেমন আছো দেশ তুমি? তুমি দেশ আছো কেমন? আছো তুমি কেমন দেশ? আমার তো পরাণ পড়ে তোমার জন্য, তোমার পড়ে না? আমার তো জীবন ফুরোয় তোমাকে ভেবে, আর তোমার? আমি তো স্বপ্ন দেখে মরি, তুমি? আমার ক্ষতগুলো, দুঃখগুলো, চোখের জলগুলো গোপনে সামলে রাখি, গোপনে সামলে রাখি উড়ো চুল, ফুল, দীর্ঘশ্বাস। আমি ভালো নেই, তুমি ভালো থেকো প্রিয় দেশ। পরবাস দিন, একটি একটি করে দিন যায়, একটি একটি করে মাস, ফুল পাতা ঝরে, পাখিরা লুকায়, জীবন শুকিয়ে হয় নাশ। পরবাস চার, নিজ দেশে পরবাসী, আবার পরবাসীও পরবাসী, দেশ তবে কোথায় আমার? সুজলা সুফলা দেশ, আমি জানি দেশ জানে আমার অন্তরে সে দেশ। পরবাস পাঁচ, সে বলে সে সুখে থাকে পরবাসে, মাঝে মাঝে হাসে উন্মাদের মতো, একে ওকে ভালোবাসে, বেশে শেকড় ছড়িয়ে দেয় ঘাসে, ঘাসে কি শেকড় ডোবে বোকা? গভীরে না গিয়ে কখনো কি হয় শোঁকা জীবনের ঘ্রাণ? পাথরে রোপণ করে স্বপ্নের চারা, জল ঢেলে চোখের, কখনো কি কোনোদিন কমেছে ছায়া শোকের? পরবাস ছয়, কার দোষে কি দোষে আমি আজ পরবাসে, জানি না উত্তর, জানি শুধু জীবনের উতল নদীতে ভরা বর্ষার মাসে পড়েছে বিস্তর চর। পরবাস সাত, সকলেরই দু একজন আত্মীয়, সংসার, ঘরে ফেরা ইত্যাদি কিছু না কিছু থাকে, কেবল আমারই কিছু নেই, কেউ নেই, কেবল আমারই খরায় ফাটা বুকে বেসরম পড়ে থাকে শূন্য কলস। সকলেরই জল থাকে, দল থাকে, ফুল ফল থাকে, আমারই কিছু নেই, সমস্ত জীবন জুড়ে থুথু এক পরবাস ছাড়া। চুক্তি, এক বিকেলে মেঘনা যাব, ঠিক তো? আগের সব অভিজ্ঞতা তিক্ত, একটু ভাই বুঝে চলবে, নৌকো যদি চড়ি, শেষ বিকেলে খিদে লাগলে কাছকে চচ্চড়ি, চন্দ্রমুখী আকাশখানি আয়না জলে ফেলে উপুর করে রাখবো কিছু স্বপ্ন এলে বেলে। সুখে কিন্তু শরীর ভাসে জল জোয়ারে সুখ, একটু তুমি জানি জলের পা ছুঁতে ইচ্ছুক। আমার বড় শহর ছেড়ে দূরে যাবার শখ, সঙ্গে যদি ইচ্ছে যেতে চঞ্চল বালক, একটু ভাই দেখে চলবে, পিছলে যদি পড়ো, সাঁতার জানো মনে হয় না, নৌকো নড় বড়, এক বিকেলে জীবন ছোব, ঠিক তো? সে কতকাল ভেতরখানা রিক্ত। মাছে ভাতে বাঙালি, ভাত মাছ নিয়ে আজকাল ঘন ঘন বসি খাবার টেবিলে, কবজি ডুবিয়ে ডাল নিই, মাখি, মাছি তাড়াবার মতো বা হাতখানা মাঝে মাঝে দুলে ওঠে স্ক্যান্ডিনেভিয়ার শীত নিয়ন্ত্রিত ঘরে। পোকামাকড়ের বংশ উনি, তবু কি যেন তারাই মনে মনে দুঃখ। মাছের মলিন টুকরো, সবজি, থালার কিনারের নুন আর ঘন ঝোল মাখা ভাত থেকে সরতে চায় না মোটে হাত, ইচ্ছে করে সারাদিন ভাত নিয়ে মাখামাখি করি, খাই। খুব গোপনে কি বুঝি না আমি, কেন সোনার চামচ ফেলে ভাতের স্বাদ গন্ধ এত চাই? আসলে ভাত স্পর্শ করলে ভাত নয়, হাতের মুঠোয় থোকা থোকা বাংলাদেশ উঠে আসে। বার্লিনের চাঁদ, এ যেন ঠিক পুকুর পাড়ের হাসনুহেনা গাছের ধারের চাঁদ, ফুলবাড়িয়ায় যেতে যে বাঁশ ঝাড়, সেই ঝাড়ের দিকে পা বাড়ালেও ঘাড়ের উপর হেলে পড়বে ঠিক এরকম চাঁদ।
বার্লিনের এই মাটি শুকলে গন্ধ আসে পচা মাংস হাড়ের, স্মৃতিগুলো হিটলারের, এখানে কিছু সেখানে কিছু, মনে ও মস্তিষ্কে কিছু, কলকারখানার ধোঁয়া আকাশ ছোঁয়া, ভাঙা গির্জা নতুন দালান সব ডিঙিয়ে চাঁদ উঠেছে, এ যেন ঠিক বড়ুয়াদের পোড়োবাড়ির চাঁদ। দিনের বেলা মাছ কুটেছে, বটির মতো বটি আছে, আঁশগুলোও পাশে, কিশোরীরা চাঁদের জলে গা ধুতে যায় মধ্যরাতে ছাতে, এ যেন ঠিক আমলাপাড়ার পড়ার ঘরের জানলা দিয়ে দেখা পাড়ার সুশান্তদার হাসি। লোকে বলতো সুশান্তটা পাগল, ধুর পাগল বুঝি বাজায় এমন পাগল করা বাঁশি। চাঁদের কোনো পূর্ব পশ্চিম নেই, আকাশ তার উঠোন মতো, কেবল মানুষেরই যত মন্দ ভালোর সাদা কালোর এপার ওপার। চাঁদ আসলে তার, যার হৃদয় ভরা আলো আর অঙ্গ গাঢ় আধার। জলপদ্ম, ঘড়ায় তোলা জল রয়েছে, দীঘিও আছে কাছে, তুমি তোমার তৃষ্ণা মতো যে কোনো জল নিও, তৃষ্ণা যদি না মেটে নিও কংস নদীটিও, জল ফুরলে এসো বুকে আমার একা একটি সমুদ্র কাঁদে। প্রবণতা, যতই তুমি সরিয়ে নাও নাগাল থেকে গা, প্রায় উঠোনে এসে বাড়া উল্টো পথে পা, যত এরাও সুকৌশলে ভালোবাসায় নিমজ্জিত কথা, আমার তত তোমার দিকে বাড়ে প্রবল যাবার প্রবণতা। হতচ্ছাড়া, কুকড়ে থাকে মাঘ রাতের বস্ত্রহীন মেয়ে, গুটিয়ে রাখি হাতের কুচি আঙুলগুলো হাতে, এক বিকেলে আকাশ থেকে স্বপ্ন পেড়ে মুঠোয় নিয়ে ধেয়ে নেচেছিলাম সারা উঠোন, গানের তোড়ে ভেসেছিলাম ছাতে। জীবন গেল নির্বিবাদে জলের মতো বয়ে, চোখে রইল ধূসর ডাঙা, ডাঙার কোলে নদী, একলা ঘরে অন্ধকারে সিটিয়ে থাকি ভয়ে, স্বপ্নগুলো মুঠো খুললে হারিয়ে যায় যদি। খেলাধুলা, তারা এসেছিল ভালোবেসেছিল, তারা বসেছিল, তারা শুয়েছিল, তারা রাত জেগে খেলা খেলেছিল, খেলে জিতে গিয়ে বলেছিল তবে যাই, খেলে জিতে গিয়ে ধুলো ঝেড়ে তারা দাঁড়িয়ে পড়েছে বেলা থাকতেই, গুটিয়ে নিয়েছে পাততারি যা যা গুটোবার আছে যাযাবর খেলোয়াড়, তারা আসে আর যায় ঘন ঘন, দাঁড়ালে আবার দাঁড়াবার মায়া জেগে ওঠে যদি দাঁড়ায় না কেউ, স্রোতের শরীরে ভেসে যায় সব সুখ, তারা না আসুক ভালো না বাসুক, তারা চড়ে খাক তারা ঝরে যাক, তারা খেলা পেতে আর না ডাকুক, খেলোয়াড় নিয়ে বসবাস আর নয়। দূরত্ব, পাশাপাশি শুয়ে আছে দুজন মানুষ, কেউ কারো ভেতরের খবর জানে না, কার মনে পাখি ওড়ে বন্ধ খাঁচা কার, কে ঘুমায় কার কাটে না ঘুমিয়ে রাত। সীমান্ত, আমি সামনে এগোব, পেছনে ডাকছে আমার তাবুত স্বজন, শাড়ির আঁচল ধরে টানছে আমার সন্তান, দরজা আগলে দাঁড়িয়েছে আমার স্বামী, আমি যাব, সামনে কিছুই না একটি নদী, আমি পার হব, আমি সাঁতার জানি অথচ আমাকে সাঁতরাতে দেবে না, আমাকে পেরোতে দেবে না, নদীর ওপারে কিছুই না ধুধু মাঠ, আমি তবু শূন্যতাকে ছোব একবার, বাতাসের উল্টো পথে দৌড়ে যাব, শাঁসা শব্দে আমার নাচতে ইচ্ছে করে, আমি নাচব একদিন, নেচে ফিরে আসব, শৈশবের মতো করে গোল্লা ছুট খেলিনি কতদিন, তুমুল হল্লা করে গোল্লা ছুট খেলব একদিন, খেলে ফিরে আসব, বহুকাল নির্জনতার কোলে মাথা রেখে কাঁদিনি, সবটুকু তৃষ্ণা মিটিয়ে কাঁদব একদিন, কেঁদে ফিরে আসব, সামনে কিছুই না একটি নদী, আমি সাঁতার জানি, আমি যাব না কেন, যাব। অভিমান, কাছে যতটুকু পেরেছি আসতে, যেন দূরে যেতে আমি তারও চেয়ে বেশি পারি, ভালোবাসা আমি যতটা নিয়েছি লুফে,
তারও চেয়ে পারে গোগ্রাসে নিতে ভালোবাসাহীনতাও। জন্মের দায় প্রতিভার পাপ নিয়ে নিত্য নিয়ত পাথর সরিয়ে হাঁটে, অতুল নিষেধে ডুবতে ডুবতে ভাসি, আমার কে আছে একা আমি ছাড়া আর। ভালোবাসার কোনো বয়স নেই, ভালোবাসতে গেলে এমন কোনো নিয়ম আছে যে বয়স হবে 20-25? ভালোবাসায় বয়স কি গো, 16 যেমন তেমন করে 60 এসেও ফুলগুধারা বইতে পারে, 60 এসেও হৃদয় বড় কাঁপতে পারে, প্রেমার্ত সব আঙুলগুলো কাঁপতে পারে আলিঙ্গনে, 60 এসেও বুকের জলে প্লাবন ওঠে, 60 এসেও কাদা ঘেটে পদ্ম তোলার মন মরে না। বয়স হলো তুচ্ছ সুতো, ইচ্ছে করলে ডিঙোনো যায়। বয়স যত বাড়ে তত ভালোবাসার চারাটিও লকলকিয়ে আকাশ ছোঁয় বৃক্ষ হয়। বয়স যত বাড়ে শোনো মানুষ তত প্রেমিক হয়। ফ্রান্স, ফ্রান্সে আমাকে 1200 পুলিশ ছিল ঘিরে, পেতে ছিল লাল গালিচা রাজ্যপালেরা, শহর উপচে পড়েছিল কোটি দর্শকে, রাজামন্ত্রীও দাঁড়িয়েছিলেন মহা উৎসবে ভিড়ে, ঘর ছিল ভরা ফুলে আর উপহারে, কে আগে আমাকে সোনার মেডেল দেবে, পাই নিয়েছিল সভ্য লোকের লড়াই, মাঝখানে আমি নাস্তানাবুদ অভিনন্দন ভারে। রাজামন্ত্রীর পেছনে দাঁড়িয়ে একা ফরাসি একটি তরুণী কাতর চোখে বলেছিল, তুমি একা নও আমি আছি, ইচ্ছে আমার তাকেই হয়েছে বারবার ফিরে দেখা। সোল নিলসন, ডালবি থেকে সোল নিলসন নামের এক মেয়ে মাসে 2 আমাকে দেখতে আসে, 6 পথ পেরিয়ে ট্রেনে। মেয়েটি সঙ্গে করে নিয়ে আসে পাঁপড়, কাজু বাদাম, তেঁতুল, আমের আচার, রসগোল্লার রেসিপি, ভাবে এগুলো আমাকে দেশের স্বাদ বা গন্ধ কিছু হলেও দেবে। মেয়েটি আমার কাপড় চোপড়, বইপত্র, থাল বাসন গুছিয়ে ভ্যাকুয়াম ক্লিনার চালিয়ে সাফ করে, সিগারেটের ছাই ফেলা মেছে, সন্ধে হবার আগেই জানালায় সাজিয়ে রাখে মোমবাতি, দৌড়ে যায় কনসুমে ফুল কেনে, কেনে ঝুড়ি ভরে মাছ মাংস, প্যাপ্রিকা, কমলা লেবু ইত্যাদি, রেঁধে বেড়ে খেতে ডাকে, ব্যস্ত টেবিলে ঘন ঘন চা দেয়। মেয়েটি অনেকটা মায়ের মতো, আমার মা উড়োজাহাজের শব্দ শুনলে আকাশে তাকিয়ে ভাবেন আমি ফিরছি দেশে, আমার দুঃখিনী মা গুছিয়ে রাখেন দেশে ফেলে আসা আমার ঘরদোর, বিছানা, বালিশ। জল গড়াতে গড়াতে তার চোখের নিচে ঘা হচ্ছে, একদিন যখন সত্যিই ফিরে যাব দেশে, ডালবির বরফ ছাওয়া পথে হাঁটতে হাঁটতে কাঁদবে সোল নিলসন, আমার স্মৃতিগুলোই তাকে 2 গুছোতে হবে, একদিন সেও আকাশে উড়োজাহাজের শব্দ শুনে ভাববে ওই বুঝি আমি। দেশ বলে আসলে কিছু থাকতে নেই কারো, মানুষের হৃদয়ই হতে পারে এক একটি নিরাপদ স্বদেশ। আমার মায়ের আঁচল থেকে যেমন দেশ দেশ গন্ধ ভেসে আসে, সোল নিলসনের জামা থেকেও। চন্দনা, তোর আকাশের তারা লুট করেছে যারা, তাদের সঙ্গে ঘরকন্যা কেমন করিস চন্দনা, রাগ হয় না? রাগ না হলে লোকে বলে মন্দনা, তাই বুঝি তুই হাঁড়ি চুলো আঁকড়ে ধরে সুখের পায়ে হামলে পড়ে কোচুর ঘরে কষ্ট করোস চন্দনা। না জানুক, সে কি জানে তাকে আমি আজও মনে রাখি চাই, আজও তার স্মৃতি রাগুন জেলে মাঝরাতে শরীর তাপায়, সে যদি না জানে তাতে কার কি, আমার এই সুখ আমি ভালোবাসি, সে আমাকে বাসুক বা না বাসুক। ভূমধ্য সাগরের সিগাল, পৃথিবীতে সকলেরই নিজস্ব একটি নদী বা সমুদ্র থাকে, আমার বাড়ির পাশে একটি নদী আর আমার দেশের দক্ষিণে একটি সমুদ্র এখনো আছে, এখনো তারা ফুঁসে ওঠে, তেড়ে আসে, পোষ মানে, আর পোষ মানা জলে বর্ষায় বৈশাখে
ঝাঁপিয়ে খেলে গ্রামের কিশোর। ভূমধ্য সাগরে সিগালের সাঁতার দেখতে দেখতে আজকাল বড় পাখি হতে ইচ্ছে করে, ভাসতে ইচ্ছে করে জলে হাওয়ায়। ভাসতে ভাসতে একদিন ব্রহ্মপুত্রের পাড়ের কাদায় উপুর হতে ইচ্ছে করে কাটা ঘুড়ির মতো। ভাসতে ভাসতে আমাদের গোলপুকুর পাড়ের বাড়ির কলতলায় শিমুল তুলোর মতো একদিন। সিগাল, তোমার ডানায় করে নেবে আমাকে? আমার একটি বড় চেনা সমুদ্র আছে ওই পারে, বড় চেনা একটি নদীও। আমার একটি বড় চেনা জীবন আছে এক দেশে, একটি হৃদয় আমি ফেলে এসেছি ধুধু মাঠে, আম কাঁঠালের বনে, লিচুতলায়। একটি হৃদয় আমি ফেলে এসেছি বস্তিতে, ডোবায়, ঘিঞ্জি গলিতে, যেখানে কালো কালো শিশুরা হুমড়ি খেয়ে পড়ে কাকের থালায়, যেখানে ঝাঁকঝাঁক মানুষের বুকের উপর ঝুঁকে থাকে নীল মৃত্যু, যেখানে আবার দোলন চাপাও ফুটে ওঠে মরার খুলি থেকে। সিগাল, তোমার ডানায় করে একদিন খুব ঘোরে চুপচুপ করে কেউ জানবে না, নেবে আমাকে ভূমধ্য সাগর থেকে আমার বঙ্গোপসাগরে একদিন। আমার মায়ের গল্প। চোখ হলুদ হচ্ছিল মার, শেষে এমন যেন আস্ত দুটো ডিমের কুসুম। পেট এমন তেড়ে ফুলছিল যেন জেঁকে বসা বিশাল পাথর, নাকি এক পুকুর জল বুঝি ফেটে বেরোবে। মা দাঁড়াতে পারছেন না, না বসতে, না নাড়তে হাতের আঙুল, না কিছু। মাকে মা বলে চেনা যাচ্ছিল না, শেষে এমন। আত্মীয়রা সকাল সন্ধে শুনিয়ে যাচ্ছে ভালো একটি শুক্রবার দেখে যেন তৈরি হন মা, যেন লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে, যেন মুনকার নকির সওয়াল জবাবের জন্য এলে বিমুখ না হয়, যেন পাক পবিত্র থাকে ঘর দুয়োর, হাতের কাছে থাকে সুরমা আর আতর। হামুখো শরীর মার শরীরে লাফিয়ে বেড়াচ্ছে সেদিন, গিলে ফেলছে দুফোঁটা যে শক্তি ছিল শেষের সেটুকু। কোটর থেকে ছিটকে বেরোচ্ছে চোখ, চটচর করছে জিভ শুকিয়ে, ফুসফুসে বাতাস কমে আসছে মার, শ্বাস নেবার জন্য কি অসম্ভব কাতরাচ্ছেন। যন্ত্রণায় কুঁচকে আছে কপাল, কালো ভুরু। গোটা বাড়ি তখন চেঁচিয়ে মাকে বলছে তাদের সালাম পৌঁছে দিতে নবীজিকে। কারো কোনো সংশয় নেই যে মা জান্নাতুল ফিরদাউসে যাচ্ছেন। নবীজির হাত ধরে বিকেলে বাগানে হাঁটবেন, পাখির মাংস আর আঙুরের রস খাবেন দুজন বসে। অমনই তো স্বপ্ন ছিল, মার অমনই স্বপ্ন ছিল। আশ্চর্য, মা তবু কোথাও এক পা যেতে চাইছিলেন না, চাইছিলেন বিরুই চালের ভাত রেঁধে খাওয়াতে আমাকে, টাকি মাছের ভর্তা আর ইলিশ ভাজা, নতুন ওঠা জামালুর ঝোল, একখানা কচি ডাব পেড়ে দিতে চাইছিলেন দক্ষিণের গাছ থেকে, চাইছিলেন হাত পাখায় বাতাস করতে, চুল সরিয়ে দিতে দিতে কপালের কটে এলো চুল, নতুন চাদর বিছিয়ে দিতে চাইছিলেন বিছানায় আর জামা বানিয়ে দিতে ফুল তোলা, চাইছিলেন উঠোনে খালি পায়ে হাঁটতে, হেলে পড়া কামরাঙা গাছটির গায়ে বাঁশের কঞ্চির ঠেস দিতে, চাইছিলেন হাসনুহেনার বাগানে বসে গান গাইতে, ওই ছিকিমিকি চাঁদ আর মায়াবিনী রাত আসেনি তো বুঝি আর জীবনে আমার। বিষম বাঁচতে চেয়েছিলেন মা। আমি জানি পরকাল পুলসে রাত বলে কিছু নেই, আমি জানি ওসব ধর্মবাদীদের টোপ, ওসব বেহেস্ত পাখির মাংস, মদ আর গোলাপি মেয়ে মানুষ। আমি জানি জান্নাতুল ফিরদাউস নামের কোনো বেহেস্তে যাবেন না, কারো সঙ্গে বাগানে হাঁটবেন না মা, কবর ফুঁড়ে মার মাংস খেয়ে যাবে পাড়ার শেয়াল সাদা হাড়গুলো ছড়িয়ে, গোর্খাদক একদিন তাও তুলে ফেলে দেবে কোথাও, জন্মের মতো মা নিশ্চিহ্ন হবেন। তবু আমার বিশ্বাস করতে ইচ্ছে হচ্ছে সাত আসমানের ওপর অথবা কোথাও বেহেস্ত বলে কিছু আছে, জান্নাতুল ফিরদাউস বলে কিছু চমৎকার দেখতে। মা তরতর করে পুলসেরাত পার হয়ে গেছেন, পলক ফেলা যায় না দেখলে এমন সুদর্শন পুরুষ, নবীজি স্বাগত জানাচ্ছেন মাকে বেহেস্তের সদর দরজায় দাঁড়িয়ে।
মাকে আলিঙ্গন করছেন, মা মাখনের মতো মিশে যাচ্ছেন নবীজির লোমশ বুকে। ঝর্ণার পানিতে মার স্নান করতে ইচ্ছে হচ্ছে, মার দৌড়তে ইচ্ছে হচ্ছে, বেহেস্তের মাথা থেকে ও মাথা, মার যা ইচ্ছে তাই করছেন, মা স্নান করছেন, লাফাচ্ছেন। রেকাবি ভরে পাখির মাংস এসে গেছে, মা খাচ্ছেন, মাকে দেখতে স্বয়ং আল্লাহ তালা পায়ে হেঁটে বাগান অব্দি এসেছেন। মার খোপায় গুজে দিচ্ছেন লাল একটি ফুল, মাকে চুমু খাচ্ছেন। মা ঘুমোতে গেছেন পালকের বিছানায়, সাতসহুর মাকে বাতাস করছে, রূপোর গেলাস ভরে মার জন্য পানি আনছে গেলবান। মা হাসছেন, মার সারা শরীর হাসছে আনন্দে। পৃথিবীতে এক দুঃসহ জীবন ছিল মার, মার মনে নেই। আমি যে এত ঘোর নাস্তিক, তবু আমার বিশ্বাস করতে ভালো লাগছে, বেহেস্ত বলে কিছু আছে কোথাও। মৈথুন। মনে মনে নিজে হই নিজের প্রেমিক, খুলি অন্তর্বাস, চুমু খাই নাভিমূলে স্তনে, শরীর যখন জেগে ওঠে মাঝরাতে ভোরে, নিজেই মৈথুন সারি এই দূর মরুবাসে, এক বিন্দু জলে সাঁতরে মেটাতে হয় নদীর পিপাসা। সুইজারল্যান্ডের মেয়ে। ডিনার পার্টিতে সকলের হাতে তখন শ্যাম্পেন অথবা হোয়াইট ওয়াইনের গ্লাস, রথী মহারথীরা লাইন ধরে হ্যান্ডশেক করছে আর অভিবাদন জানাচ্ছে। কেউ আসছে গল্প শুনতে, কেমন করে পুরুষের গুহা থেকে বেঁচে বেরিয়েছি, কেউ সৈনিতে, কেউ আসছে কপালে চোখ তুলে সাবাস বাহবা বলতে, কেউ চুমু খেতে, কেউ আবার হাত ভরে ফুল দিতে। এর মধ্যে এক সোনালি চুলের মেয়ে কাছে এসে হাত বাড়ালো না, সই নিল না, কোনো গল্পও শুনতে চাইল না, কেবল বলল, আমি তোমার সঙ্গে একবার কাঁদব বলে এসেছি। বলতে বলতে মেয়েটির চোখ ভরে উঠল জলে, আর আমার চোখেও তখন বুকের বাঁধ ভেঙে পুরো এক ব্রহ্মপুত্র উঠে আসছে। আমি পূবের, মেয়েটি পশ্চিমের, কিন্তু আমাদের বেদনাগুলো একই রকম গাঢ়। আমি কালো, মেয়েটি দুধে আলতা সাদা, কিন্তু আমাদের দুঃখগুলো একই রকম নীল। কাঁদবার আগে আমাদের কোনো গল্প জানতে হয়নি পরস্পরের, আমরা তো আমাদের গল্প জানিই।